আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের জামাল ভুইয়া ভাই। তো সকালের কাজ হয়েছে আমাদের যেই সোনালির বোর্ডিংয়ে সকালের কাজ হচ্ছে। দেখছেন যে পেপার পাল্টিয়ে দেওয়া হয়েছে আর খাবার পানি সব কিছুই যথাযথভাবে দেওয়া হয়েছে। আমরা আজকে রাতের ভিডিওটা আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। পাশাপাশি আমরা এই কয়েকদিন কি ওষুধ দিব সেটা রাতের যে ভিডিওটা শেয়ার করব এই ভিডিওর মধ্যেই। তো আপনারা সেটাতেই পেয়ে যাবেন এই ভিডিওর শেষের দিকে ইনশাল্লাহ। তো আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছেন যে হোবার কতটুকু উপরে দিতে হয়। আসলে এটার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই। আপনি 2 ফুট উপরে 1.5 ফুট উপরে, এটা হচ্ছে বাচ্চার ঠান্ডা বা গরম এটার মানে অনুধাবন করে দিবেন। যদি দেখেন যে বাচ্চা এক জায়গাতে জড়ো হয়ে আছে সেই ক্ষেত্রে একটু নিচে নামিয়ে দিবেন যাতে একটু বেশি হিট পায়। আর যদি দেখেন যে না বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে তাহলে আস্তে আস্তে উপরের দিকে উঠিয়ে দিবেন। আর প্রচণ্ড আকারের যদি দেখা যায় যে রোদ ওঠে অর্থাৎ ভিতরে গরম থাকে তাহলে একটু বেশি করে উপরে উঠিয়ে দিবেন শীতকালে। আর গরমকালে তো সেটা বন্ধ করে দিতে হবে দুপুরের টাইমে যদি কিনা বেশি গরম পড়ে। তো এখন কিন্তু আমাদের এইখানটা একটু বেশি বাইরে বাতাস হচ্ছে ভোরের দিকে। তো এজন্যই কিন্তু হোবারগুলোকে একটু একটু করে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে খাবার পানি সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের একটা মেডিকেল। আপনারা মেডিকেল করবেন, মেডিকেলের প্রয়োজনীয়তা আসলে মানে খুবই বেশি। কারণ যে বাচ্চাগুলো অসুস্থ হয় সেগুলোকে এরকম একটা মেডিকেল করে আলাদা একটা সাইডে একটা ছোট্ট গাটারের মধ্যে যদি খাদ্যর পানি দেন তাহলে এটার কিন্তু ট্রিটমেন্টটাও আলাদা করে হবে খুব যত্নের সাথে। পাশাপাশি অন্যান্য সবল বাচ্চাদের সঙ্গে এগুলো থাকবে না, যে কারণে এগুলোর দেখা যায় যে আপনার অনেক সময় সুস্থ হয়ে ওঠে। আর যদি ভালো বাচ্চার মধ্যে এই অসুস্থ বাচ্চাগুলোকে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু অসুস্থ বাচ্চাগুলো খেতে পারবে না ঠিকমতো, আরও বেশি অসুস্থ হয়ে যাবে। আর অসুস্থ বাচ্চা থেকে ভালো বাচ্চাও অসুস্থ হওয়ার সম্ভাবনা কিছু রোগের ক্ষেত্রে রয়েছে। তো আমরা হোবারগুলোকে একটু নিচে নামিয়ে দিচ্ছি। আর এখন আমাদের খামারের ভেতরের অংশটা স্প্রে করে দেয়া হচ্ছে। আমাদের জামাল ভুইয়া ভাই স্প্রে করছেন। ভেতর অংশটাকেও স্প্রে করে দিবেন যাতে করে কোনো রকমের ব্যাকটেরিয়া জমে না থাকে। দেখতে পাচ্ছেন ভেতরে একেবারে চারপাশ দিয়ে আমি দূরে দূরেই থাকছি কারণ জামাল ভাই দেখেন সুযোগ পেলেই কাছে আসবে স্প্রে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা এরকম মোটামুটি মজার ছলে আর কি খামারের কাজ করে থাকি সবাই মিলেমিশে। আর সকালবেলায় কাজের পরে সবাই একসাথে নাস্তাও করি, সেই দৃশ্যটাও একদিন শেয়ার করব ইনশাল্লাহ। তো আপনারা রেগুলার আমাদের বোর্ডিংয়ের যে ভিডিওগুলো দেওয়া হবে প্রত্যেক দিন এগুলোতে আমাদের সঙ্গে থাকবেন। আশা করি অনেক কিছু জানা যাবে এবং আপনাদের অনেক প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক ভাই প্রশ্ন করেছিলেন যে 1569 স্কোয়ার ফিটে কি কতগুলো সোনালি শীতকালে পালন করা যাবে। আপনি এক্ষেত্রে যদি 1 কেজি ওজনের করে বিক্রি করতে চান আপনি 2000ই দেখা যায় যে 1500 পালন করতে পারেন। আর যদি 800 গ্রাম ওজন করে বিক্রি করতে চান সেই ক্ষেত্রে আপনি 1500 বাচ্চাই উঠাবেন। তো আমরা দেখা যায় যে সকালের কাজ মোটামুটি তো শেষ হয়ে গেছে। এখন আপনাদেরকে নিয়ে যাব রাতের ভিডিওতে। আর রাতের ভিডিওতে কিন্তু আমাদের যেই ঔষধগুলো দেয়া হচ্ছে এই কয়েকদিন সেগুলো আপনাদের সঙ্গে মানে একেবারে বিস্তারিতভাবে শেয়ার করা হবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সেটা কমেন্টসে করতে পারেন, যেটার ভিত্তিতে আমরা উত্তর প্রদান করব বা ওইটার ভিত্তিতে আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দেব ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে ব্রুডিংয়ে যদি বাচ্চার যত্নটা একেবারে পারফেক্ট হয় তাহলে কিন্তু মুরগিটা খুবই ভালো হবে। আর ব্রুডিংয়ে যদি যত্ন কম হয় মুরগি ভালো হওয়ার আশঙ্কা কমই থাকে। এটা হচ্ছে রাতের দৃশ্য আমাদের দ্বিতীয় দিনের। সকালের দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে রাতের দৃশ্য। এখন মোটামুটি আর কি পানি দেয়া হচ্ছে আর খাদ্য দেয়া হয়েছে এবং পেপার কিন্তু পাল্টে দেওয়া হয়েছে। আর পানি দেওয়ার দৃশ্যটা দেখাচ্ছি। এই যে আমাদের পানি দিচ্ছেন মঞ্জুর আলম বাচ্চু আঙ্কেল। অনেকে দেখা যায় যে বাচ্চু আঙ্কেলকে ভিডিওতে মিস করেন, তো এই জন্য আঙ্কেলকেও দেখা দিলাম। এই যে হচ্ছে পানি দিচ্ছে। তো আমরা যে ওষুধগুলো আর কি দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। সকালের থেকে আমরা যে ওষুধগুলো দিচ্ছি সেটা হচ্ছে এফসি ভেট আর হচ্ছে
এনএস ভেট, এই দুইটা হচ্ছে 2 লিটার পানিতে 1 গ্রাম করে, তারপরে 1 ml করে যাবে, এটা হচ্ছে 1 ml করে যাবে। এফসি ভেট 2 লিটার পানিতে 1 ml, আর এনএস ভেট হচ্ছে 2 লিটার পানিতে 1 গ্রাম করে যাবে। 2 লিটার পানিতে 1 গ্রাম করে যাবে। আর এটা কিন্তু 24 ঘন্টার পানিতেই চলবে, এই দুইটা 24 ঘন্টার পানিতেই চলবে, এফসি ভেট এনএস ভেট। এটা মোট 4 দিন যাবে। এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট আর কি, বাচ্চার ব্রুডিং পিরিয়ডে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট চলবে আর কি। এফসিভেট হচ্ছে ফ্লোর ফেনিকল গ্রুপ, আর এটা হচ্ছে নিওমাইসিন সালফেট এনএসভেট। তো এই দুইটা যাবে, আমি মাত্রাও বলে দিয়েছি, দুইটাই 1 গ্রাম 1 ml করে যাবে 2 লিটার পানিতে। আর হচ্ছে শুধুমাত্র সকালে আর দুপুরের পানিতে, অর্থাৎ 12টার পানিতে বা 11:30 12টার যে পানিটা দেওয়া হয় ওইটাতে চলবে হচ্ছে লাইসোভিট আর ভিটামিন সি। ভিটামিন সি এর ক্ষেত্রে রেনাসি দিতে পারেন বা অন্যান্য কিছু দিতে পারেন। তো লাইসোভিট আর হচ্ছে ভিটামিন সি, লাইসোভিটটা দিতে হবে 1000-এর জন্য 30 গ্রাম। আর আমরা যেহেতু 2 বারে দিচ্ছি, এজন্য আমরা দিচ্ছি 50 গ্রাম করে। যেহেতু আমাদের 3000-এ আমরা 2 বারে দিচ্ছি হচ্ছে 100 গ্রাম, 3000-এ 2 বারে দিচ্ছি 100 গ্রাম লাইসোভিটটা। এটা সকালের পানিতে যাবে। আর হচ্ছে দুপুরের পূর্বে যে পানিটা দেওয়া হয় 11:30 12টার যে পানিটা দেওয়া হয় ওই সময় লাইসোভিট সাথে ভিটামিন সি। আর ভিটামিন সিটা যেটাই ব্যবহার করেন, রেনাসি বা অন্যান্য কিছু, এটা 4 লিটার পানিতে 1 গ্রাম। এটা এই লাইসোভিটের সাথেই ওই ভিটামিন সিটা যাবে। আর হচ্ছে যেটা বলেছিলাম আবারও একটু বলে দিই যে 24 ঘন্টায় কিন্তু এই দুইটা চলবে। এটা হচ্ছে 4 দিন, এটার একটা ট্রিটমেন্ট ব্রুডিং পিরিয়ডের, এটা 4 দিন। তো মুরগি পালন সম্পর্কিত যে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। আপনাদের প্রশ্নের ভিত্তিতে ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।